হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি বিজলি কুকিং। আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে এসে গেলাম। কাঁচকলা দিয়ে রুই মাছের পাতলা ঝোল, সুস্বাদু একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনুরোধ করছি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখা যাক কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলো না কিন্তু। প্রথমে রান্না করার জন্য এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে মাছটা হালকা ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছি আমি স্বাদমতো লবণ, দিয়ে দিয়েছি শুকনো হলুদের গুঁড়া, আরও 1 চা চামচ তালা জিরার গুঁড়া দিয়ে ভালো করে ম্যারিনেট করে এখন মাছটাকে আমি লালচে করে ভেজে নিব। মাছটা রান্না করার জন্য এখানে আমি 4টি কাঁচকলা নিয়েছি। এখন কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে কাঁচকলাটা কেটে নিয়েছি। কাঁচকলাতে কিন্তু ভীষণ কষ থাকে, কেটে নেওয়ার পর কালো হয়ে যায় কষে, সেজন্য পানিতে ডুবিয়ে রেখেছি। রান্না করার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি কেটে রেখেছিলাম আগে থেকে পেঁয়াজ কুচি নিয়েছিলাম 4-5টি, আর নিয়েছি 3-4টি কাঁচা মরিচ। ভালো করে পেস্টটা প্রথমে লালচে করে ভেজে নিব। তো দেখুন পেঁয়াজের একটা কালার চলে এসেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজ কুচির সাথে আমি আদা রসুন বাটাটা একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন আমি নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। প্রথমে একটু আদা রসুন বাটাটা কষিয়ে নিতে হবে। তো এখন অ্যাড করে দিচ্ছি আমি স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি শুকনো হলুদের গুঁড়া 1 চা চামচ। ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ। আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ মশলাটা ভালো করে কষানোর জন্য সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি মশলাটা 1-2 মিনিট কষিয়ে নিব। তেলটা উপরে ভেসে উঠবে। তো দেখুন আমার কষানোটা প্রায় হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিয়েছি তালা জিরার গুঁড়া। আমার রেসিপি টিপসগুলো ফলো করে একবার হলেও ট্রাই করবেন। খেতে অসম্ভব মজার হয় এই রেসিপিটি। তো এখন আমি কাঁচকলা দিয়ে দিচ্ছি মশলায়। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেখে দেব 3-4 মিনিটের জন্য। চুলার আঁচটা একেবারে মিডিয়াম আঁচে রেখে দেব। তো দেখুন আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম। কাঁচকলা কিন্তু খুব সহজে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন নিচে মশলাটা যেন না পুড়ে যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি 2 কাপের মতন পানি। যেহেতু এটা আমি কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল রান্না করছি সেজন্য। তো এখন ঢাকনাটা দিয়ে দিব। ঝোলটা যতক্ষণ ফুটে ওঠা পর্যন্ত আমি চুলার আঁচটা হাই হিটে রেখে দিব। তো দেখুন তরকারির ঝোলটা ফুটে উঠেছে। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি তরকারিতে। মাছটা দেওয়া হয়ে গেছে। এখন তরকারির সাথে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিব, ঝোলটা আরও শুকিয়ে নেব। তো দেখুন তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। আবার একটু নেড়ে দিচ্ছি নিচে থেকে।
যেন নিচে না লেগে যায়। তো সব শেষে দিয়ে দিচ্ছি আমি কুচি করে রেখেছিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিব সামান্য একটু তালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা কেমন হয়েছে আশা করি কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও